হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আজকে তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। অনেক দিন ধরে আমার কাছে হিচকির ভিডিও আসছিল, রিকোয়েস্ট যে হিচকির ভিডিও করার জন্য। বাট সত্যি কথা বলবো, আমার না ঠিক হিচকি ওঠে না। আমি ভুলেই গেছি আমার হিচকি কবে এসেছে। এই হিচকি তোলা প্রবলেমটা আমার খুব একটা নেই। সো সেই কারণে না আমি এই হিচকির ভিডিওটা করতে পারছিলাম না। সো ফাইনালি আজকে আরো একজন রিকোয়েস্ট করেছে, তো দেখে মনে হলো একটু ট্রাই করা যাক। কেন আসবে না হিচকি, সেরকম ব্যবস্থা করতে হবে, ঠিক হিচকি আসবে। তো একটু স্পাইসি খাবার খেলে শুনেছি হিচকি আসে। একটু না, খুব বেশি স্পাইসি খাবার খেতে হবে, তবে গিয়ে হিচকিটা আসবে। সো আজকে আমি স্পাইসি বলতে নিয়ে বসে গেছি। এখানে নুডলস বানিয়েছি, সঙ্গে নিয়েছি পাঁচটা, একটা দুটো তিনটে পাঁচটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়েছি ব্ল্যাক পেপার পাউডার, মানে গোলমরিচের গুঁড়ো। জানি না, গোলমরিচটা অপশনাল, শুনেছি গোলমরিচ গুঁড়ো খেলেও হিচকি আসে, ন্যাচারাল হিচকি। সো গোলমরিচটা আমি এখন ইউজ করছি না। এখন আমি নুডলসের সাথে এই পাঁচটা কাঁচা লঙ্কা ট্রাই করব। এই ঝাল, এটা যথেষ্ট ঝাল। তো এই ঝাল কাঁচা লঙ্কাটা খাওয়ার পর দেখা যাক হিচকি আসছে কিনা। যদি এরপরও হিচকি না আসে, তখন আমি ব্ল্যাক পেপারের পাউডারটা ইউজ করব। সো ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, সঙ্গে থেকো। আর যারা যারা এখনো আমার हिंदी চ্যানেলটা सब्सक्राइब करनी, जिन्होंने अभी तक मेरे हिंदी चैनल को सब्सक्राइब नहीं किया है, सो प्लीज जाइए हिंदी चैनल को सब्सक्राइब कीजिए। चैनल का लिंक मेरे डिस्क्रिप्शन बॉक्स पे मिल जाएगा आपको। एंड चैनल का नाम है बॉन्ग ब्यूटी हिंदी ब्लॉग। सो चलो ভিডিও को স্টার্ট করতে হ্যাঁ। শুরু করছি ভিডিও, মানে মেইন হচ্ছে খাওয়াটা শুরু করছি। এক বাটি নুডলস আছে এখানে, নুডলসটা বানিয়েছি ইপ্পি নুডলস বানিয়েছি উইথ এগ, সঙ্গে কাঁচা লঙ্কা, তার মানে 1 স্পুন নুডলস, তার সাথে 1 বাইট মির্চি। দেখি হিচকিটা ওঠে কিনা। লঙ্কাটা খুব ঝাল, বড্ড ঝাল। হাফ লঙ্কা দিয়ে এই অবস্থা।
সত্যি পাচ্ছি না, কষ্ট হচ্ছে ভাই। ম্যাজিকটা জ্বালা করছে ভাই। চোখ দিয়ে জল বেরিয়ে যাবে আমার। শেষ হতে চলেছে। কাঁচা লঙ্কা, বাপের জন্মে এত কাঁচা লঙ্কা খাইনি। আসলো না কেন? একটুখানি গোলমরিচ গুঁড়ো মিক্স করে দেখি পাপার হিচকি আসছে কিনা। অল্প, কারণ নুডলস বানাবার সময় অল্প গোলমরিচ আমি দিয়েছিলাম যাতে এটা একটু স্পাইসি হয়। দেখা যাক। জানি না আজকে আমার কি হাল হবে। আজকে বাথরুম গেলে পিছনটা জ্বালা করবে আমার। নাক, কান, ও নাক এখানে, নাক, কান, মুখ, চোখ সব দিক দিয়ে আজকে ধোয়া বেরোচ্ছে, বাকি আছে পিছন দিয়ে ধোয়া বেরোনো। সেটা বাথরুম গেলে হবে। ওয়েট ফর। কি কষ্ট যে হচ্ছে, তোমাদের রিকোয়েস্টে মরে যাবো। এত ঝাল খাওয়ার পরে ফাইনালি হিচকি হ্যালো। বাট বিশ্বাস করো খুব কষ্ট হচ্ছে।